প্রতাপনগর গ্রামে এক বণিক থাকত। বণিকের ছিল 2 বউ। বড় বউয়ের মাথায় চুল প্রায় ছিল না বললেই চলে, আর ছোট বউয়ের মাথায় ছিল এক রাশ কালো কোঁকড়ানো চুল। রূপের দেমাকে ছোট বউয়ের মাটিতে পাই পড়তো না। বণিক তার ছোট বউকেই বেশি ভালোবাসত। ও ছোট বউ, বলি গেলে কোথায়? একটিবার শুনে যাও। ছোট বউ, আরে ও ছোট বউ, এসো তাড়াতাড়ি। ও ছোট বউ, ছোট বউ, আরে ও ছোট বউ। তুমি ডাকছিলে? কি হয়েছে বলো? তুমি আবার এলে কেন? আমি তো ছোট বউকে ডাকছিলাম। ছোট চুলের পরিচর্যা করছে, হয়তো তাই আসতে পারেনি। আমাকে বলো কি হয়েছে, আমি করে দিচ্ছি। হ্যাঁ তাই তো, আমি তো সারাদিন চুলের পরিচর্যা করতেই ব্যস্ত থাকি। এমন ভাব দেখাও যেন সংসারের যাবতীয় কাজ সব তুমি একাই করো। এ কথা আমি কখন বললাম রে ছোট? তোমার কথার মারপ্যাচ আমি ভালোই বুঝি, বুঝলে? যেহেতু স্বামী আমাকে বেশি ভালোবাসে, তাই তোমার এত হিংসে, যাতে ওনার কাছে আমি খারাপ হই, সেটাই তো চাও তুমি। তুই কি বলছিস ছোট? আমি তোকে হিংসে করি? এত মিথ্যে কথা বলিস না রে ছোট। কি সর্বনাশ! ওনার সামনে তুমি আমাকে মিথ্যেবাদী বললে? ছোট তুই থাম এবার, অনেক হয়েছে। শোনো বড় বউ, কথায় কথায় ছোট বউয়ের সাথে আর ঝগড়া করো না। আমি কোথায় ঝগড়া করলাম? ছোটই তো সব সময়। বাজে কথা না বলে যাও তো এখান থেকে। কি কাজ আছে করো, যাও। আর হ্যাঁ, আমার জন্য একটা পান সাজিয়ে আনবে। ছোট বউ, আরে ও ছোট বউ, একটু পাশে এসে বসো দেখি, তোমার সাথে জরুরি কথা আছে। এই তুমি কিছু বলো না বলেই বড় বউয়ের এত কথা বেড়েছে। ওসব ছাড়ো তো, কাজের কথা বলি শোনো। আমি কাল ভোর ভোর বাণিজ্যে বেরোবো। ফিরতে ফিরতে 10-15 দিন লেগে যাবে। তুমি সাবধানে থেকো। আর হ্যাঁ, বড় বউকে যেন আবার বলতে যেও না, না হলে সকাল সকাল হাজির হবে। গতবার ওর মুখ দেখে বেরিয়ে যা লোকসানটা না আমার হয়েছিল, এখন আমার ভালোভাবেই মনে আছে। আমি সর্বশান্ত হয়ে গেছিলাম। আচ্ছা অপয়া বটে। ঠাকুর, এমন কথাও শেষে শুনতে হবে ভাবিনি। তা যা বলেছ, মুখ দেখলেই দিন খারাপ যায়। এখন চুপ করে যাও, বড় বউ কোথায় চলে আসবে। আরে এসে পড়েছো তুমি? আচ্ছা, এক গ্লাস জল আনো তো। আর হ্যাঁ, তুমি কাঁদছো কেন? হলোটা কি? ও কিছু না, চোখে কি একটা পড়লো, তাই বোধহয় জল এসে গেছে। ও তাই বলো। আসি গো ছোট বউ। আচ্ছা, আমার জন্য কিন্তু মনে করে আসার সময় শাড়ি আর গয়নাটা এনো। সে তো আনবই, তবে আসি গো। আচ্ছা আচ্ছা। দুগ্গা দুগ্গা। কি ব্যাপার, এখানে চুপ করে দাঁড়িয়ে আছো যে? ঘরের কাজকর্মগুলো কে সারবে শুনি? শুধু কাজ না করার অছিলা। সব জানি গো বাবা, সব জানি। না রে ছোট, আমি সব করে দিচ্ছি। উফ, এই চুলগুলো নিয়ে তো মহা ঝামেলায় পড়েছি। এত জড়িয়ে গেছে, এ তো ছাড়াতেই বিরক্ত লেগে যাচ্ছে। ছোট, আমি ছাড়িয়ে দেবো তোর চুলগুলো। তুমি? তোমার তো নিজের মাথাতেই চুল নেই। চুলের যত্ন তুমি কি করে বুঝবে শুনি?
তুমি নাকি আমার আবার চুল আঁচড়ে দেবে। তুই তো পারছিস না, আমি আজটা দিই না রে। আচ্ছা দেবে বলছো, তবে দাও। তবে আমার যেন একটা চুল না ছেড়ে, এই বলে দিলাম। চুল আঁচড়াতে গেলে একটু চুল তো উঠবেই রে। উফ, কি করে রেখেছিস? একটু ভালো করে আঁচড়ে বেঁধে তো রাখতে পারিস বল। বেশি জ্ঞান দিও না, যা করছো করো তো। উফ, কি জোরে লাগলো! দেখি দেখি, এতগুলো চুল তুলে দিলে তুমি আমার। না রে ছোট, দেখ একটুখানি উঠেছে। এটা অল্প? আজ তোমার একদিন কি আমার একদিন? চুল বাঁধার নাম করে আমার সব চুল ছেঁড়ার তালে ছিল। দাঁড়াও, আজ তোমার উচিত শিক্ষা দেব। ছোট ছোট ছাড় আমায়, আমার ঘাট হয়েছে। কোনো দিন তো চুল আঁচড়াবো না, আমার লাগছে। ছেড়ে দে ছোট, ছেড়ে দে। ছেড়ে দেবো এত সহজে তোমায়? আজ তোমার সব চুল না ছিঁড়ে তোমায় আমি ছাড়বো না। ছোট ছেড়ে দে, ছোট ছেড়ে দে, আমায় ছেড়ে দে। বাহ, এবার তোমায় চমৎকার লাগছে। আয়না একবার দেখো, ঠিক যেন বাদর রাজ্যের রাজকন্যা। অনেক হয়েছে, এই সংসারে আমি আর থাকবো না। তোর সংসার তুই কর ছোট। কোথায় যাবে শুনি? তোমার দৌড় আমার ঢের জানা আছে। আর তুমি গেলে এসব কাজ কে করবে শুনি? তোর সংসার তুই বোধ ছোট। শোনো শোনো, যেও না বলছি। উনি এখন বাড়ি নেই, উনি ফিরলে তোমার যা খুশি করো। এখন তুমি যেও না কোথাও, যেও না বলছি, দাঁড়াও। না, আমি আর ফিরবো না এই লোক সমাজে। মানুষ শুধু রূপের বিচার করে এখানে। এর চেয়ে বন জঙ্গলে চলে যাওয়া ঢের ভালো। ইস, গাছের তলাটা কিরম নোংরা হয়ে আছে। যাওয়ার আগে বরং একটু ঝাড় দিয়ে যাই। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, খুশি হয়ে তুমি। আহারে, বেচারা কলা বউটা কেমন হেলে রয়েছে। বরং একটু সোজা করে দিয়ে যাই। কি করা যায়? ওই একটা শুকনো ডাল দেখা যাচ্ছে, ওটা দিয়ে একটু ঠেকনা দিয়ে দিই, তাহলে নিশ্চয়ই আর পড়বে না। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখে থেকো তুমি। আমার পরম সৌভাগ্য, এই স্থানে এসে আমি আপনার দর্শন পেলাম। তুমি কে মা? এই গভীর জঙ্গলে তুমি কি করছো? আপনি তো অন্তর্যামী, আপনার দিব্য দৃষ্টির বাইরে তো কিছুই নয়। বাবা ঠাকুর, আমি বড়ই দুঃখিনী, আমাকে কৃপা করুন বাবা ঠাকুর। মা, ওই যে পুকুর দেখা যাচ্ছে,
একটা মাত্র ডুব দিয়ে আমার কাছে এসো। আচ্ছা বাবা ঠাকুর, আপনি যা বলবেন। কি আশ্চর্য! আমার এত সুন্দর গায়ের রং, মাথা ভর্তি চুল, এসবই বাবা ঠাকুরের দয়া। যাই, আমি বাবা ঠাকুরের কাছে যাই। বাবা ঠাকুর, আপনি মহান। বাবা ঠাকুর, আপনি মহান। মা ওঠো, এই নাও, এই ঝুড়িটা তোমার। এ কি? এ তো ঝুড়ি ভর্তি গয়না। হ্যাঁ মা, এই ঝুড়ি ভর্তি গয়না সবই তোমার। এই গয়না অলংকার সব ঢেলে নিলে আবার ভরে যাবে, এ কখনো খালি হবে না। কিন্তু এসব আমায় দিলেন কেন? আমি তো এসব কিছু চাই না বাবা ঠাকুর। তোমার সরলতায় আর সততায় প্রসন্ন হয়ে এই উপহার দিলাম। যাও মা, সুখে শান্তিতে সংসার করো। মাগো, এই হলুদ পাতাটি ছিঁড়ে নাও। এই পাতাটাকে ঘোরালে তুমি শুধু কলা পাবে তা নয়, তুমি সব রকমের উপাদেয় নানান খাবার পাবে। ধন্যবাদ কলা বউ। সুখে শান্তিতে তুমি ঘর করো মা। আরে ও মেয়ে, আমার কাছ থেকে একটু ঘুরে যাও। আমার নিচের দিকে যে শুকনো ডাল আছে ওটা ভেঙে নাও। ওটাকে ঘোরালেই তুমি সব ধরনের কাপড় পাবে। ধন্যবাদ, তোমার উপকার আমি জীবনেও ভুলব না। যাও, সুখে শান্তিতে জীবন কাটাও। ছোট, ওই ছোট, চিনতে পারছিস আমায়? আমি বড় বউ রে। আরে এ কি কাণ্ড! এটা কি করে হলো? এত সুন্দর গায়ের রং, এত সুন্দর চুল, কি করে হলো? আরে আরে সব বলছি। আগে তো ঘরে যাই, একটু জিরোতে দে আমায়। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলো। শোনার জন্য আমার আর তর্স হইছে না। তাড়াতাড়ি এসো। এই হলো সব কথা। যা হয়েছে ভালোই হয়েছে বল। চল দুজনে মিলে সব ভাগ করে নি। তোমার জিনিস বাপু তুমিই রাখো। আমি জঙ্গলে গিয়ে তোমার থেকে বেশি রূপবতী হয়ে আসবো, আর অনেক বেশি ধন সম্পদও নিয়ে আসবো। ছোট, বেশি লোভ করিস না। তুমি বাবু চুপ করো তো, সে আমি বুঝিয়ে। আরে ও সুন্দরী বউ, শুনছো? আমার পায়ের কাছে পাতাগুলো একটু পরিষ্কার করে দিয়ে যাও না। কি মাথা খারাপ নাকি? আমি নাকি পরিষ্কার করবো এই সব?
যত সব। তোমার যেন কখনো না ভালো হয়। ও বউ, দেখো না গো, আমার ঠেকনাটা কেমন পড়ে গেছে, একটু ঠিক করে দাও না গো। ও বউ, শুনছো? আহারে, কি সুখের গল্প। আর একবার যদি পিছু দেখেছো, সোজা করা তো দূরের কথা, ঠেলা মেরে মাটিতে শুইয়ে দেব। উফ বাবা, অবশেষে আপনার দেখা পেলুম। চোখ মেলুন বাবা ঠাকুর, আমি খুবই ক্লান্ত। তুই কে মা? তুই কি চাস? আমাকে তাড়াতাড়ি ওই রূপের পুকুরটা বলে দিন, আমিও অতি সুন্দরী হয়ে যাই। তবে যা ওদিকে, তবে সাবধান, একটার বেশি ডুব দিবি না। আরে, আমার গায়ের রং তো আরো সুন্দর হয়ে গেছে। এক ডুবে যদি এত সুন্দর হয়ে যাই, তবে আর এক ডুব দিলে আমি তো বিশ্ব সুন্দরী হয়ে যাব। এ কি কি সর্বনাশ হয়ে গেল আমার! আমার অমন সুন্দর গায়ের রং, অমন মাথার চুল কোথায় গেল? এ কি, কিছুই তো হচ্ছে না। কি সর্বনাশ হলো আমার! বাবা ঠাকুর, বাবা ঠাকুর, এ কি সর্বনাশ হলো আমার বাবা ঠাকুর! এ সাজা তোর প্রাপ্য ছিল। তুই শুধু লোভী নোস, তার সাথে তুই হিংসুটে আর অহংকারী। এখন থাক তুই এইভাবে সারা জীবন। আমায় ক্ষমা করুন বাবা ঠাকুর, আমায় ক্ষমা করুন। আমি কোন মুখে বাড়ি যাব বাবা ঠাকুর, আমি কোন মুখে বাড়ি যাব? আমাকে দয়া করুন বাবা ঠাকুর, দয়া করুন। ছোট বউ মুখ তুলে দেখে সেখানে সেই বাবা ঠাকুর আর নেই। বিলাপ করতে করতেই সেই হিংসুটে ছোট বউয়ের মৃত্যু হয়। আর ওদিকে বড় বউ সুখে শান্তিতে স্বামীর সঙ্গে ঘর সংসার করতে থাকে।